Raja, please pick up the phone. হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব আমাদের ফোনের রিংটোন নিজের নামে কিভাবে তৈরি করা যায়। সেজন্য আমরা সর্বপ্রথমে ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। প্রবেশ করার পরে সার্চ বারে লিখব MTMR পার্টি, এটা লিখে সার্চ করব। সার্চ করার পরে উপরে দেখতে পাবেন আপনারা একটা ওয়েবসাইট চলে আসবে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন এইরকম একটা ইন্টারফেস। এখানে আপনারা বাংলাতেও দিতে পারেন, ইংরেজিতেও দিতে পারেন, হিন্দিতে দিতে পারেন। আপনারা আপনাদের ইচ্ছা মতো ভাষা দিয়ে নিতে পারেন। আমি ইংলিশে দিয়ে রাখতেছি। এখানে আপনারা আপনাদের নাম দেবেন। আমি আমার নাম দিয়ে নিচ্ছি। এবং এখানে দেখতে পাচ্ছেন iPhone 7 আইফোনের রিংটোন দেয়া আছে। আপনারা এখানে চেঞ্জ করে নোকিয়া, শাওমি, আপনারা যে কোনো ভাবে দিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে অনেক রিংটোন আছে, সেই রিংটোনগুলো আপনারা দিয়ে নিতে পারেন। ব্যাক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট মেসেজ আফটার ইয়োর নেম। আপনাদের নামের পর অথবা নাম বলার সময় আপনাদের রিংটোনে কি বলবে সেটা হচ্ছে এখানে দেখাচ্ছে। আপনারা অবশ্য কাস্টম করে ইচ্ছা মতো দিতে পারেন নিচে। এই যে অ্যাড ইউর কাস্টম মেসেজ, এটাও দিতে পারেন। সো আমি দিচ্ছি না, আমি অপরটাই দিচ্ছি। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, এই ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার রিংটোন তৈরি হয়ে গেছে। আমি এখন এটা প্লে করে দেখব আমার রিংটোন কেমন হয়েছে। Raja, please pick up the phone. বন্ধুরা, অসাধারণ একটি রিংটোন তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে মুহূর্তের মাঝে এরকম ভাবে রিংটোন তৈরি করতে পারেন। এটা এখন ডাউনলোড করার জন্য এই যে এখানে ডাউনলোড লেখা আছে, এখানে ক্লিক করবেন। অ্যাড আসলে অ্যাড ক্লোজ করে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের টনটি ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা এটা আমাদের রিংটোন হিসেবে সেট করতে পারবো। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।